আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। আজকে আপনার সাথে শেয়ার করছি খুবই মজাদার স্বাদের একটি রেসিপি, চিংড়ি কোরমা। যারা চিংড়ি মাছ খুবই পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেন নাই, অবশ্যই একবারের জন্য হলো ট্রাই করবেন, কারণ এতটাই মজার। একবার খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখছেন ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রেসিপি অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার জন্যে। ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই সবসময় চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার, এতে স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। প্রথমে আমি একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো তেলের মতো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা করে একটু ভেজে নেব। আর চিংড়ি মাছ এমনিতেও কিন্তু বেশি ভাজবেন না, এতে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ সবসময় ভাজার ক্ষেত্রে একটু কম ভাজলে চিংড়ি মাছটা নরম থাকে। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন। এখানে আমি 4টে গোলমরিচ, 1 টুকরা দারচিনি, 2টো এলাচ, 1টি লং আর সাথে আমি একটি তেজপাতা দিয়েছি। রান্নার ক্ষেত্রে কিন্তু পুরনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি গরম মশলা পুরন দিয়ে রোস্ট, কোরমা, ভুনা, মাংস মাছের ক্ষেত্রে এই গরম মশলা পুরনটা দেন, এতে কিন্তু দেখবেন খুব সুন্দর ঘ্রাণ পাবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি। আপনারা যদি পেঁয়াজ বাটা ব্যবহার করেন তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে পেঁয়াজ কুচিটা। আর যদি শুধু পেঁয়াজ কুচি ব্যবহার করেন তাহলে একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিবেন। যেহেতু আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, সেক্ষেত্রে আমি ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব, তবে পেঁয়াজ কিন্তু বেরেস্তা কিংবা গোল্ডেন করবেন না, মোটামুটি হালকা করে একটু ভেজে নরম করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে চামচের সাহায্যে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি। এখানে প্রায় আমি 6 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আর যদি পেঁয়াজের হিসেবে বলেন তাহলে এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি। এখন আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, প্রায় 4 থেকে 5 মিনিটের মতো, মাঝারি থেকে লো আছে। আসলে যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু মশলা কষানোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। মশলা যত ভালোভাবে কষানো যায় রান্না তত ভালো হয়। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণে আদা বাটা। এখানে উঁচু 1 চামচ হবে, 1 চামচ পরিমাণ আদা বাটা এবং আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলা আবারও মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়া 1/2 চামচ পরিমাণে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তাও 1/2 চামচ পরিমাণে। সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া ব্যবহার করব না। আর আপনারা যদি হালকা কালার চান তাহলে সামান্য পরিমাণ ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমরা কোরমা করব সেক্ষেত্রে কিন্তু হলুদটা ব্যবহার করব না।
এখন মোটামুটি নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আসলে মশলা কষানো হয়ে গিয়েছে কিনা এটা বোঝার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে তেল ভেসে ওঠা। মশলার উপরে যখন তেল ভেসে উঠবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি একটি টমেটো কেটে দিয়েছি একটু মোটা করে, আর দিয়েছি আমি দুটো কাঁচামরিচ। টমেটোগুলো কিন্তু আমি গলিয়ে ফেলবো না, নরম হবে কিন্তু আস্ত থাকবে, এভাবেই রান্না করব। আর যারা টমেটো আস্ত রাখতে পছন্দ করবেন না তারা একটু গলিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি আমি ভাজা চিংড়ি এবং সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে প্রায় 2 মিনিটের মতো একবারে লো আছে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে চিংড়ি এবং মশলা একই সাথে মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি হালকা কুসুম গরম পানিতে গুঁড়া দুধ মিশিয়ে লিকুইড করে নিয়েছি। তো এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়েছি ওই বাটি ধুয়ে। তো মোটামুটি এই পানির মধ্যে কিন্তু আমার এই কোরমা রান্না হয়ে যাবে। তো গড়ে প্রায় আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করছি। বলক চলে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা 1 চামচ পরিমাণে। আর চামচের মাপ নিশ্চয় আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু। মশলাটা যদি আপনি ধাপে ধাপে ব্যবহার করেন এতে কিন্তু রান্নার টেস্টটাই বদলে যায়। কিছু টিপস যদি ফলো করে রান্না করা যায় তাহলে কিন্তু যে কোনো রান্নায় অসাধারণ হয়ে ওঠে। মোটামুটি ঝোল কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে, অর্থাৎ রান্না কিন্তু হয়ে গেছে। গ্রেভিটা এরকম ঘন করে উঠালে কিন্তু রান্নাটা আরও বেশি মজা লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এটা অপশনাল, এটা না দিলেও অত কোনো অসুবিধা নাই, কিন্তু দিলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তৈরি হয়ে গিয়েছে খুবই মজাদার স্বাদের এই চিংড়ি কোরমা রেসিপি। খুবই সহজে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।